তীব্র দাবদাহের পর অবশেষে নেত্রকোনায় স্বস্তির বৃষ্টি হয়েছে। মঙ্গলবার বেলা 3:30টার দিকে নেত্রকোনার মদন উপজেলা সদরে সামান্য বৃষ্টি হয়েছে। কিছুটা বৃষ্টির পর জনমনে স্বস্তি ফিরে এসেছে। স্থানীয় কৃষি বিভাগ বলছে, আগামী 2-3 দিনের মধ্যে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এজন্যই হাওর অঞ্চলে কৃষকদের পাকা ধান দ্রুত কাটার পরামর্শ দেওয়া হয়েছে। She is brave. She is free. A generous soul with many possibilities. Glaze Skin.